যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভেতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ তো আমাদের সঙ্গে সবসময়ই আছেন, আমাদের অন্তরেই বিরাজ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন তার কবিতায়, গানে সর্বশক্তিমান ঈশ্বরকে খুঁজে বেরিয়েছেন, আর আমরা খুঁজে বেড়াই সেই প্রাণের কবিকে, যিনি আমাদের কাছে চিরনির্ভর এক পরম বন্ধু, দিশারি, পথপ্রদর্শক। তাকে হৃদয়ে ধারণ করে আমরা যেন পাই জীবনে চলার পথের এক অন্তহীন প্রেরণা। নমস্কার, শুভ সন্ধ্যা। সাগরী কালচারাল গ্রুপ আয়োজিত 22শে শ্রাবণ স্মরণে হৃদয়ে রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠানে আজকের পর্বে রয়েছি আমি উৎপল সাহা ও সুজাতা সাহা। তালবাদ্যে রয়েছেন শ্রী বিধান মুখার্জি। কথায়, গানে, কবিতায় আমাদের প্রাণের ঠাকুরকে আজকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। আর এই অনন্য সুযোগ প্রদানের জন্য অশেষ কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই গ্রুপের সকল গুণী কর্ণধারগণকে। বিশেষ করে আমাদের মনে আসছে সুমিতাদির কথা, মৌসুমী দিদি এবং মিমি রুমা। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে যারা রয়েছেন এবং পরে যুক্ত হবেন, সবাইকে আমাদের অশেষ কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে 22শে শ্রাবণ শব্দ দুটি যেন শ্রাবণের জলভরা মেঘের মতোই অশ্রু মাখা। মহাকবির মহাপ্রয়াণ দিবস, শোকে ও শ্রদ্ধায়, বেদনায় ও স্মরণে এক অবিস্মরণীয় দিন। কিন্তু কবি যে মৃত্যুঞ্জয়ী, তিনি রয়েছেন আমাদের হৃদয়ের অন্তঃস্থলে। যে আলো তিনি জেলে রেখেছেন তা প্রতি মুহূর্তে আমাদেরকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। কবির প্রতি আমাদের অন্তরের গভীর শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমরা অনুষ্ঠানে চলে যাই। আমার প্রথমেই যে দুটো কবিতা, রবীন্দ্রনাথের কবিতা দিয়েই শুরু করছি। প্রথমটি গীতাঞ্জলির কবিতা। তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর। চলে যাব নব জীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে। নবীন হয়ে নূতন সে আলোকে পড়ব তব নবমিলন ডোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমার অন্ত নাই গো, অন্ত নাই। বারে বারে নূতন লীলা তাই, আবার তুমি জানি নে কোন বেশে পথের মাঝে দাঁড়াবে নাথ হেসে। আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের ঘোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, তোমায় তোমায় খোঁজা শেষ হবে না মোর। শুনি তব
ছত্রে প্রকাশ পেয়েছে ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ, গভীর ভালোবাসা। কবিতার সমস্ত আবরণ সরিয়ে ঈশ্বরের আলোয় উদ্ভাসিত হতে চান। আমরা খুঁজে পাই গভীর এক আধ্যাত্মিক উপলব্ধি, শান্তি ও মুক্তির দিগদর্শন। তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি, তোমার সেবার মহান দুঃখ সহিবারে দাও ভকতি। আমি তাই চাই ভরিয়া পরাণ, দুঃখের সাথে দুঃখের ত্রাণ, তোমার হাতের বেদনার দান এরাই চাহি না মুকতি। দুঃখ হবে মম মাথার ভূষণ, সাথে যদি দাও ভকতি। যত দিতে চাও কাজ দিও, যদি তোমারে না দাও ভুলিতে। অন্তর যদি জড়াতে না দাও জাল জঞ্জাল গুলিতে। বাঁধিও আমায় যত খুশি ডোরে, মুক্ত রাখিও তোমা পানে মোরে। ধুলায় রাখিও পবিত্র করে তোমার চরণ ধুলিতে। ভুলায় রাখিও সংসার তলে, তোমারে দিও না ভুলিতে। যে পথে ঘুরিতে দিয়েছ ঘুরিব, যাই যেন তব চরণে। সব শ্রম যেন বহিলয় মোরে, সকল শ্রান্তি হরণে। দুর্গম পথ হে ভব গহন, কত ত্যাগ শোক বিরহ দহন। জীবনে মৃত্যু করিয়া বহন, প্রাণ পাই যেন মরণে। সন্ধ্যা বেলায় লোভিক কুলায়, নিখিল শরণ চরণে। নাই বাজাবো রই
চলছে আমাদের রবীন্দ্রনাথকে স্মরণ করার। অনেকেই সঙ্গে আছেন, হীরকদা, সুমিতা দিত্য আছেন, মিমিরুমা আছো, প্রবালদা আছেন, গৌরীচরণ ভট্টাচার্য দাদা আছেন, আন্না দাস সুদূর বাংলাদেশ থেকে আছে, খুব ভালো লাগছে, তরুণদা আছেন, নিখিল দা, দীপঙ্কর দা, অনেকেই সঙ্গে আছেন, সুলগ্না হায়দ্রাবাদ থেকে আছে আমার মেয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমরা পরবর্তী অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানটা একটা কম্প্যাক্ট ইয়েতে করা হয়েছে, বেশি মানে কমেন্ট পড়লে ছন্দটা একটু পদ্ম হবে, সেই জন্য একটু ক্ষমা করবেন। দার্শনিক কবির জীবনে হতাশা নিরাশার কোনো স্থান নেই। প্রতিটি প্রভাত তার কাছে জীবনের এক নতুন শুরু, এক নব প্রত্যাশা। প্রকৃতির কোলে বসে তার অপার সৌন্দর্যের মধ্যেও কবি ঈশ্বরের ও তার মহিমা খুঁজে পান। জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও আশা আনন্দ খুঁজে পেতে এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে তিনি আমাদেরকে উৎসাহিত করেন। আমাদের এবারের কবিতা সুপ্রভাত, রবীন্দ্রনাথ ঠাকুরের সুপ্রভাত। রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ, স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষান উঠিছে বাজিয়া, বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে, দীপ্ত গগন মাঝেরে, চমকি জাগিয়া পূর্ব ভুবন, রক্ত বদন লাজেরে। ভৈরব, তুমি কি বেশে এসেছ, ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বিনায় এই কি বাজিল, সুপ্রভাতের রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে, বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিশা গেল ফাটিয়া। তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া, ব্যথায় ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলোক, গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশাই ভুকারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ও গো গৃহস্থ, থেকো না লুকাই, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায়ো না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া, ভাণ্ড ভরিয়া দাহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি, রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলাই, হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো।
এসেছে প্রভাত, এসেছে প্রভাত, এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস হেসেছে। যে জাগিল তব চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবো বজ্র শিখার দাহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়ে। মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণ ছোঁয়ায়ে। পন্থ তুমি পন্থ জনে চলারি সে তো তোমার পথে আনন্দ গাহে গাহে হরি কণ্ঠে তোমারি পন্থ তুমি পন্থ জনে চলাই সে তো তোমায় পথে আনন্দ গাহে গাহে হরি কণ্ঠে তোমারি পন্থ তুমি পন্থ জনে চাই না সেজন পিছন পানে ফিরে, হয় না করি কেবল ফিরে ফিরে। চাই না সেজন পিছন পানে ফিরে, হয় না করি কেবল ফিরে ফিরে। তুফান তরে তাকে অকুনিরে, তার পরাণে নাইল তোমার পথে আনন্দ গাহে গাহে হরি কণ্ঠে তোমারি পন্থ তুমি পন্থ জনে তুমি অন্ধ জনে সাধারে পথিক চিত্তে তোমার তরি দুয়ার খোলে সমুদ পানে কে চাহে। তার চাঁদে তোমার পানে বিপদ বাধা কিছুই করে না সে, হয় না পরে কোনো রভে আসে। যাবার লাগি মন তারি উদাসে, যাওয়া সে যে তোমার টানে পথে আনন্দ গাহে গাহে হরি কণ্ঠে তোমারি পন্থ তুমি পন্থ জনে
চোখের তিমিরে যদি জলে তব মঙ্গল লোক, তবে তাই হোক। মৃত্যু যদি কাছে আনে তোমার অমৃত লোক, তবে তাই হোক। জীবন ও মৃত্যুর দ্বন্দ্বে কবি মৃত্যুঞ্জয়ী চেতনায় উদ্ভাসিত হয়েছেন। তিনি জীবনের জয়গান গেয়েছেন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও জীবনের সৌন্দর্য ও গুরুত্ব উপলব্ধি করেছেন। আমার এবারের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয়। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাজর উঠিল কেঁপে। বক্ষে হাত চেপে শুধালাই, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত? নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়, যখন উদ্যত ছিল তোমার অশনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গনি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। কবি বিশ্বাস করেন মৃত্যু আমাদের এক মহা প্রাণ প্রবাহের সঙ্গে যুক্ত করে দেন। দুঃখের সাগরে ভাসমান মানুষ যদি করুণাময়ের চরণে তার সমস্ত দুঃখ উৎসর্গ করে, তাহলে সেই দুঃখই তার সমস্ত সুখের সার হয়। কবি নিজেকে তাই অভয় আশ্রয় চরণে সমর্পণ করেছেন। অভয় মাঝে নূতন জনম
মরণ রে তুহু মম শ্যাম ও সমান। মৃত্যুকে তিনি এভাবেই বন্দনা করেছেন। তিনি বিশ্বাস করতেন জীবন যেমন আসে তেমন যায়, মৃত্যু যেমন আসে তেমনই যায়। তাই তার মৃত্যুর 8 দশক পরেও মৃত্যুহীন এক অনন্ত জীবনের স্বাক্ষর রয়ে গেছে আজও। তাই তো 22শে শ্রাবণ বারবার সেই অনন্ত জীবনকে আমাদের সামনে নিয়ে আসে, আমাদের সম্মুখপানে চলার শক্তি যোগায়। আমার এবারে নিবেদনে আছে রামচন্দ্র পালের কবিতা 22শে শ্রাবণ। তুমি নেই, কোথাও তুমি নেই, এ কথার কোনো ভূমি নেই। আছে গান, আছে বৃষ্টি ধারার মতো সুর, আছে মেঘ, আছে তারও নাচের নূপুর। রয়েছে সোনার তরী, ক্ষণিকার ক্ষণ জন্মান্তর, রয়েছে লিপিকা খানি, মৃত্যু যাপন জুড়ে তুমি আছো বুকের ভিতর। কবির মৃত্যু নেই, কবির তো শুধু জন্মই হয়। জন্মদিনে মৃত্যু মরে, মৃত্যু দিনে কোল পাতে, জন্মশোধ অসীম সময়ে। 25শে বৈশাখ আছে, আছে স্তব্ধ সমাচ্ছন্ন 22শে শ্রাবণ। রয়েছে তারার মতো, বৃষ্টি ধারার মতো কবিতার মগ্ন উচ্চারণ। আমাকে ধরেছ তুমি, তাই আমি আছি। বেঁচে থাকতে ইচ্ছা করে, তুমুল ধ্বংসের পরেও আমি বাঁচি। অপমানে, অর্ঘ্যদানে, প্রতিটি উন্মোচনে, প্রতিটি মুহূর্তে আছো তুমি, আছো তুমি। তাই আছে এই দেশ, আমার মাতৃভাষা, আমার অনন্ত জন্মভূমি। শ্রাবণ আকাশে দিয়েছি পাতি, মম জল ছল ছল আঁকি মেঘে মেঘে। আমি শ্রাবণ আকাশে দিয়েছি পাতি, দিগন্ত হারায়ে সারা রাতে। পানি মিশে আছে যে মেঘে মেঘে। আমি শ্রাবণ আকাশে দিয়েছি পাতি। আছে তারি উঠেছে চাহিরে, স্বপ্নে উড়িছে তারি কেশরাশি। উড়ব পবন বেগে মেঘে মেঘে। আমি
কবি কোথায়? তখন জোড়াসাঁকোয় মৃত্যু শয্যায় শায়িত। সবার মনে উদ্বেগ উৎকণ্ঠা, তবু যেন এক অধীর প্রতীক্ষা। হয়তোবা তিনি সুস্থ হয়ে আবার প্রত্যাবর্তন করবেন, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় শেষ কথা। এক শ্রাবণ বরিশনেই হলো সেই ইন্দ্রপতন, স্তব্ধ হলো লেখনী। সেদিনের বাঙালির শোক, বিহ্বলতা, শ্রদ্ধার এক জলছবি যেন আমরা দেখতে পাই কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতায় 22শে শ্রাবণ। এটা কি ঢুকেছে সবাই? হ্যাঁ, ঢুকেছে সবাই, কেটে গেছে, হৃদয়তে ঢুকেছে। আবার শুরু করেছি, শুরু করতে করে দাও। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা 22শে শ্রাবণ। মেঘ চাপা পূর্ণিমা, আর সারি সারি মুখ ঢাকা রুদ্ধমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত। শ্রাবণ সমাচ্ছন্ন, আলো নিবল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনি দিনেই এমনি শ্রাবণ ঘন গহন মোহে, কানন ভূমি যখন কুজনহীন, সকলের ঘরে যখন দুয়ার দেওয়া, একেলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে। শহরে তা অশোভন, শহরে তা অসম্ভব। পথিকের বাধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে। কলুটোলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্নওয়ালিস স্ট্রিট হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে। সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয়রথ। মনে হলো কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। একি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে। নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে। জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত রথের বিজয় কেতু। হায় রে, যেন লটপট করে বাকছাল, যেন বৃষরোহী রোহী গরজে বাধা পথে অগণ্য নগণ্যের জনতা। তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যুর সন্দন। তার কলুটোলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্নওয়ালিস স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রার পথের বাঁকে। পলকের জন্যে তুমি কাছে এলে বন্ধু, পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে। সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতেই রচিত হলো তোমার মাল্য। করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম, বিদায় বন্ধু, বিদায়। মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশন আলোতে
আকাশে গভীর কি আশায় নিবিড় পুলকে তাহারি পানে চাই দুবাহু বাড়ায়ে জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার। মরণের হাতে লীলা কমল তুমি, চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে, সদ্য ছেঁড়া সহস্র দল পদ্মের মতোই ভেসে শোকের বারদরিয়ায়, অগণিত নগণের নাগালের বাইরে। পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল দেইনি বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি শুধু বলতে এসেছিলাম, হৃদয় বন্ধু, শোনো গো বন্ধু মোর। কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো। তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে। আজি পিঞ্জর ভুলিবারে কিছু নাহি রে, আর সাথে সাথে রিকশাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আজি কোন গান নিখিল প্লাবিয়া তোমার বিনা হতে আসিল নাবিয়া। ভুবন মিলে যায় সুরের রণনে, গানের বেদনায় চাই যে হারায়ে জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার। এবার রবি ঠাকুরের অসম্ভব এবং ঝড়ের দিনে এই কবিতা দুটির নির্বাচিত কিছু অংশ এবং একটি গানের কোলাজ, যেখানে আমরা দেখতে পাব বিরহ বিচ্ছেদের কষ্ট, একাকিত্বের বেদনা। এটা আমরা উপলব্ধি করব। প্রকৃতির নীরবতা ও বিষণ্ণতার মধ্যে ও যেন আরো সেটা প্রকট হয়ে উঠেছে। দূরে চলে যাই নিবিড় রাতের অন্ধকারে, আকাশের সুর বাজিছে শিরায় বৃষ্টি ধারে। যুথিবন হতে বাতাসেতে আসে সুধার স্বাদ, বেণীবাঁধনের মালায় পেতেম যে সংবাদ। এই তো জেগেছে নবমালতীর সে সৌরভ, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে, পথ সংকেত কত জানায়েছে যে বাতায়নে। শুনিতে পেলেন সেতারে বাজিছে সুরের দান, অশ্রু জলের আভাসে জড়িত আমারই গান। কবিরে ত্যাজিয়া রেখেছ কবির এ গৌরব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। আজি তোমায় আবার চাই শোনাবার, যে কথা শোনায়েছি বারে বারে। আজি তোমায়
পূর্ণ হয়েছে বিচ্ছেদ। যবে ভাবিনু মনে একা একা কোথা চলিতেছিলাম নিষ্কারণে। শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের শিরে, খড়বিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে। দূর হতে শুনি বারুণী নদীর তরল রব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। এমনই রাত্রে কতবার মোর বাহুতে মাথা, শুনেছিল সে যে কবির ছন্দে কাজরি গাথা। রিমিঝিমি ঘন বর্ষণে বন রোমাঞ্চিত, দেহে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত। এলো সেই রাতি, বহি শ্রাবণের সে বৈভব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। আমার পরাণে আজি দেবানি উঠিছে বাজি, অবিরাম বর্ষণ ধারে আজি তোমার হে উতলা শোনো, কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেথা মেঘে মেশে, বসে কেহ আছে কি এখনো? আজ যদি দ্বীপ জালে দাঁড়ে, নিবে কি যাবে না বারে বারে? আজ যদি বাজে বাঁশি, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু। কাহারে করিবে রোষ, কার পরে দিবে দোষ, বক্ষ যদি করে দুরু দুরু। যাবে যদি, মনে ছিল নাকি আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথেরই ধারে বসিয়া ঘরের দ্বারে আনমনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি। ঘরে আসে নাই কেহ, সারা দিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি। যত বেগে গরজিত ঝড়, যত মেঘে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর। এ বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরি উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে তোমায় আমায় একত্তর। সে যাত্রা হইত ভয়ঙ্কর, তোমার নূপুর রাজি, প্রলয়ে উঠিত বাজি, বিজুলি হানিত আখি পর। কেন আজি যাও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনী? এই দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী? শরণ সুধায় অর্থ নাহি, শরণ সুধায় অর্থ নাহি, সুরের সংকেত জাগে পঞ্জিত স্বপ্নে যে বাণী মনে মনে ধ্বনিয়া উঠে ক্ষণে ক্ষণে কানে কানে
কুঞ্জরিব তাই বাদলের অন্ধকারে আজিত এবার তুমি একটু কমেন্ট করে নাও, এবার শেষ নিবেদনে চলো। খুব দুর্ভাগ্য, আমাদের মাঝখানে একটা বিঘ্ন হয়ে গেল, একটা ফ্লোটা নষ্ট হয়ে গেল। যাই হোক, এখনো যারা সঙ্গে রয়েছেন দেখছি, সাধন আছো বাবুরঘাট থেকে, অশেষ ধন্যবাদ। গৌতম চ্যাটার্জি আছেন, অশেষ ধন্যবাদ। সুমিতাদি তো আছেনই, আর হীরকদা আছেন। যাই হোক, আমরা এবার শেষ নিবেদনে চলে যাচ্ছি। অরূপদা আছেন, অরূপবাবু আছেন, থ্যাংক ইউ অরূপদা, আপনি কথা রেখেছেন, থ্যাংক ইউ ভেরি মাচ। বিধান মুখার্জি আছেন, থ্যাংক ইউ। আচ্ছা, এবার আমরা আমাদের আজকের শেষ নিবেদনে। কবির মহাপ্রয়াণ হয়েছে। অন্তিম যাত্রায় ছোট বড় অগণিত মানুষের ঢল। তার স্নেহধন্য কবি কাজী নজরুল ইসলাম গভীর শোক ও বেদনায় লিখলেন তার বিখ্যাত কবিতা রবিহারা। সমগ্র বাঙালির গভীর শোক বেদনা, অপূরণীয় এক শূন্যতার হাহাকার যেন মূর্ত হয়েছে এই কবিতাটিতে। কবির শেষ যাত্রার সময় আকাশবাণী থেকে কবিতাটি সরাসরি সম্প্রচারিত হয়েছিল নজরুলের কণ্ঠে। এবারের নিবেদন কাজী নজরুল ইসলামের রবিহারা। দুপুরের রবি পড়িয়াছে ঢোলে অস্তপথের কোলে। শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে। বিশ্বের রবি, ভারতের কবি, শ্যাম বাংলার হৃদয়ের ছবি। তুমি চলে যাবে বলে তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি? তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না আর আখি? আজ বাংলার নারীতে নারীতে বেদনা উঠেছে জাগি। কাঁদিছে সাগর নদী অরণ্য, হে কবি তোমার লাগি। তব রসায়িত রসনায় ছিল নিত্য হে বেদবতী। তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহা সরস্বতী। তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিব সুন্দর। তোমার হৃদয় কুঞ্জে খেলিত যে মদন মনোহর। যেই আনন্দময়ী তব সাথে নিত্য কহিত কথা, তাহাদের কেহ বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা। কেমন করিয়া কারিয়া নিলে তাদের কৃপার দান? তুমি যে ছিলে বাংলার আশা প্রদীপ অনির্বাণ। তোমার গরবে গরব করেছি, ধরারে ভেবেছি সরা। ভুলিয়া গিয়াছি ক্লৈব্য দীনতা, উপবাস ক্ষুধা জরা। মাথার উপর নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো। তোমার গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্যহত। এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায়, কোন অভিমানে তাদের আধারে ফেলে রেখে গেলে হায়। বলদর্পীর মাথার উপর চরণ রাখিয়া আর রক্ষা করিবে কে এই দুর্বলের সে অহংকার? হেরক অরণ্য কুন্তল এলাইয়া বাংলা যে কাঁদে, কৃষ্ণা তিথির অঞ্চলে মুখ লুকায়েছে আজ চাঁদে। শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগনে কাঁদিছে রবি। ঘরে ঘরে কাঁদে নরনারী, ফিরে এসো আমাদের কবি। ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে, তব দেহ নয় হায়। আজ বাংলার লক্ষ্মী শ্রীর সিঁদুর মুছিয়া যায়। আজ প্রাচ্যের কাব্য ছন্দ সুরের সরস্বতী তোমার শ্মশান চিতায় দগ্ধ করিল চাঁদেরও জ্যোতি।
এত আত্মীয় ছিলে তুমি বুঝি, আগে বুঝে নাই কেহ। পথে পথে আজ লুটাইছে কোটি অশ্রুসিক্ত দেহ। যেই রসলোক হতে এসেছিলে খেলিতে পৃথিবীতে, সেথা গিয়া তুমি মোদেরে সরিয়া কাঁদিবে নাকি নিভৃতে। তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি, বাংলার স্মৃত চেয়ে ভালোবেসেছিলে এ বঙ্গভূমি। আশ্বাস দাও হে পরম প্রিয় কবি, আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে আবার মোদের টানে। এত রস পেয়ে নীরস শীর্ণ ক্ষুদিত মানুষ তরে কেন কেঁদেছিলে, কেন কাঁদাইলে আজীবন প্রেম ভরে। শুনেছি শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌর লোকের লয়, বাংলার রবি নিভে গেল আজ আর কাহারও নয়। বাঙালি ছাড়া কি হারালো বাঙালি, কেহ বুঝিবে না আর। বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাহাকার। মোদের আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে, বাংলার বুকে নিত্য তোমার শ্মশানের চিতা জ্বলে। ভূভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে, আকাশের রবি কেমনে আসিল বাংলার কুড়ে ঘরে। এত বড় এত মহৎ বিশ্বজয়ী মহামানব দিনহীন বাংলার আঙিনায় এত পরমোৎসব, স্বপ্নেও আর পাইব কি মোরা, তাই আজি অসহায়। বাংলার নরনারী কবিগুরু সান্ত্বনা নাহি পায়। আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ, সে আশিস যে লয় নাহি করে মৃত্যুর অবসাদ। বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে, যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে। ভাসিল জলে সন্ন্যাহিয়া সজল ঘন প্রসাদ পবনে জাগিল রজনী। হরষে হরষে রে নয়ন ভাসিল জলে। অপহরণ কৃষিত শরণ জয়তার দয়া গৌরে। তাপহরণ কৃষিত শরণ জয়তার দয়া গৌরে। জাগরে আনন্দে চিত চাতক জাগো, মৃদু মৃদু মধু মধু প্রেম বরষে বরষে রে নয়ন ভাসিল জলে। নমস্কার, শুভরাত্রি। সবাইকে আমাদের অশেষ অশেষ ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে শুভরাত্রি সবাইকে। ফিনিশ করুন।